আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে ফ্রেশ একটা মেশিন দেখাবো। আর যে মেশিনটা বিশেষ করে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জাপানি 90 মেশিন। আর এই মেশিনটা একদম ফ্রেশ অরিজিনাল কালারের একটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। আর মেশিনটা স্ক্রিনে খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ একটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মেশিনটা হচ্ছে জাপানি 90 মেশিন। আর এটার সাথে যে পাম্পটা লাগানো আছে, এই পাম্পটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা ফুল 4 ইঞ্চি ডেলিভারি, আর প্রচুর পরিমাণে পানি ওঠে, আর এটা তেলে অনেক সাশ্রয়ী। আর মেশিনটা একদম কাছ থেকে আমরা দেখাই। আচ্ছা ভাই, এই মেশিনটা হচ্ছে জাপানি 90 মেশিন। জাপানি 90 মেশিন। আর এই মেশিনের পাম্প, চ্যাসিস, তারপরে মেশিন কমপ্লিট ফিটিং, এটার রেট কত এটা আমরা এই ভিডিওতে বলে দেব। আর বিশেষ করে এই মেশিনটা তো একদম নতুনের মতো, একদম নতুনের মতো, খুব অল্প দিন ব্যবহার করেছে, মানে এবং খুব যত্ন সহকারে ব্যবহার করেছে, খুব যত্ন সহকারে ব্যবহার করছে। আর একটু এই সাইডটা একটু দেখান। এটা হচ্ছে হেডের সাইড, এটা হচ্ছে এয়ার ক্লিন, আর এ হচ্ছে সাইলেন্সার। আর এখানে আমরা যদি লক্ষ্য করি, এই তেলের ট্যাঙ্কিতে এখনও কিন্তু ওই অরিজিনাল স্টিকার আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা এখানেও কিন্তু একটা স্টিকার লাগানো থাকে, এটা হচ্ছে মিৎসুবিশি এখানে লেখা থাকে। আর আপনারা এটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই মেশিনের সাউন্ড খুব স্মুথ, খুবই সুন্দর সাউন্ড, হেভি সুন্দর সাউন্ড। আর এটা তেলে খুব সাশ্রয়ী। বিশেষ করে এই মেশিনগুলা, এই 90 মেশিন যে ব্যবহার করছেন পানি ওঠানোর ক্ষেত্রে, আপনারা বলতে পারবেন যে মেশিনগুলা কতটা ভালো একটা মেশিন। আর এই মেশিনটা দেখলে বোঝা যাচ্ছে একদম নতুনের মতো। আপনারাও এখানে সুন্দরভাবে যদি দেখেন। আচ্ছা ভাই, এই মেশিনটা মানে যে কেউ যদি এই ভিডিও দেখে নিতে চায়, মানে বাংলাদেশের যেহেতু 64টা জেলা, আর আমরা যেহেতু মেহেরপুর জেলা থেকে এই ভিডিওটা করছি, বাঁশবাড়িয়া গ্রাম থেকে। আর এই মেশিনটা কি কোরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে নিলে দিতে পারবে? হ্যাঁ, ওই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা মানে 64টা জেলার ভিতরেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারি। মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানে মেশিন নিলে সেখানে এটা পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, যে কোনো পাঠিয়ে দিতে পারি। আচ্ছা, আর মেশিনটা এটা কি কন্ডিশনে আছে, মানে বিস্তারিত সব কিছু জানতে পারবে? সব কিছু জানতে পারি, ভিডিও কলে দেখাবো, আমাদের সঙ্গে আরও কিছু জানতে পারি। আচ্ছা, তাহলে এই মেশিনটার প্রাইস কত রাখছেন? এটা আমরা প্রাইস দিয়েছি 27,500। এটার প্রাইস রাখছেন 27,500 টাকা হলে যে কেউ নিতে পারবে। আর কমপ্লিট মানে 4 সাইড যদি দেখাই, এটা অরিজিনাল কালারের 90 মেশিন। জি, অনেকে জাপানি 90 বলে। আর এটার কোম্পানি হচ্ছে মিৎসুবিশি। একদম ফ্রেশ। আচ্ছা, এই যে দামটা বললেন কত? 27,500। মানে এই কমপ্লিট ফিটিং, এই পাম্প, চ্যাসিস, মেশিন যেভাবে আছে এটা কমপ্লিট ফিটিং, মানে এটার প্রাইস হচ্ছে 27,500 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এই সাইডটাও একটু সুন্দরভাবে দেখাই, এই সামনের সাইডটা ভালোভাবে দেখাই। আচ্ছা, তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। আর শোরুমের ঠিকানাটা আরেকবার বলেন, দোকানের ঠিকানাটা। এখন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমরা মেশিনটা তাকে দিতে পারবো। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, বাঁশবাড়িয়া, এই গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার। এটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে বাঁশবাড়িয়া বাজারে, আর থানা হচ্ছে গাংনী, জেলা মেহেরপুর। পাশাপাশি কুষ্টিয়া, চুয়াডাঙ্গা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা। আচ্ছা, মানে এই ঠিকানায় যদি কেউ সরাসরি আসি যদি মেশিনটা নেয় তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি মানে ভিডিও কলের মাধ্যমেও যদি এটা দেখে শুনে নেয় তাহলে বিস্তারিত সব কিছু ইঞ্জিন স্টার্ট দিয়ে কমপ্লিট দেখায় তারপর দিতে পারবেন। আর মেশিনটা রেট রাখছেন হচ্ছে 27,500 টাকা।
আর এই বিশেষ করে হয়তো অনেকে বলতে পারে যে ভাই একটু রেটটা হয়তো একটু বেশি, কিন্তু এই মেশিনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ মেশিন। আর এই মেশিনগুলো তেলে খুব সাশ্রয়ী, সচরাচর এই ধরনের ফ্রেশ মেশিন জাপানি 90 মেশিন কিন্তু পাওয়া যায় না, যে মেশিনটা আজকে আমরা এখানে দেখালাম। আর কোনো কাজ করা লাগবে না, মানে কাজ কমপ্লিট করা পুরো, মানে মেশিনের কোনো কাজ নাই। আর এখানে বিশেষ করে মেন চাক্কাও এখনো খোলা পড়েনি মেশিনটার, মেন চাক্কা একদম অরিজিনাল ফিটিংয়ের, হয়তো টুকিটাকি কিছু কাজ করছে, বাকি কিন্তু কমপ্লিট এটা অরিজিনাল ফিটিংয়ের একটা মেশিন।